আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সকলকে স্বাগতম। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি যে বিষয় সংক্রান্ত আলোচনা করব তা হচ্ছে যে আমরা বাসাবাড়িতে যে ফ্রিজ ব্যবহার করি সেই ফ্রিজের ডিপে এবং নর্মালে অতিরিক্ত বরফ পড়ে। তো এই অতিরিক্ত বরফ কেন পড়ে এবং এই বরফ অতিরিক্ত কমানো বা এর থেকে সমাধানের কি উপায় রয়েছে সেই সংক্রান্ত আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফ্রিজটি দেখাচ্ছি এই ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমে আছে, কিন্তু এই বরফ জমে আছে কেন এবং কি কারণে এই বরফ জমা থেকে আমরা রক্ষা পেতে পারি, তাই আমরা আজকে একে একে সব কয়টি বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে থার্মোস্ট্যাট। তো এই থার্মোস্ট্যাটের কাজ হচ্ছে এটা একটা সেটিং করার অপশন রয়েছে, এখান থেকে টেম্পারেচারকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করা হয়। তো এই যে থার্মোস্ট্যাট দেখতে পাচ্ছেন এই থার্মোস্ট্যাটটা হচ্ছে এর সামনের অংশে কিন্তু লাইট রয়েছে, সামনের অংশে হচ্ছে লাইট, আর এটা হচ্ছে সেটিং পয়েন্ট। এবং এই যে একটা পাইপ দেখতে পাচ্ছেন এই পাইপটা হচ্ছে মূলত এই পাইপটা হচ্ছে থার্মোস্ট্যাটের কাজ করে। এই যে এটা হচ্ছে থার্মোস্ট্যাট, আর এটা হচ্ছে লাইট এবং এটা হচ্ছে থার্মোস্ট্যাটের কন্ট্রোলিং পয়েন্ট। এখান থেকে হচ্ছে আপনার বাড়িয়ে কমিয়ে টেম্পারেচারকে বাড়ানো কমানো হয়, মানে আপনার কী পরিমাণ ঠান্ডা প্রয়োজন সেই অনুযায়ী এখানে আপনি বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। তো ফ্রিজের ডিপে এবং নর্মালে অতিরিক্ত বরফ হওয়ার একটি কারণ হচ্ছে এই থার্মোস্ট্যাট নষ্ট হয়ে যাওয়া। কারণ হচ্ছে এই থার্মোস্ট্যাট হচ্ছে আপনি যেই পরিমাণ সেটিং করেছেন ওই পরিমাণে টেম্পারেচার আসার পরে আপনার কম্প্রেসারকে অফ করে দিবে। আমরা জানি ফ্রিজের পিছনে একটি মোটর রয়েছে যার নাম হচ্ছে কম্প্রেসার। এই কম্প্রেসার যখন চলে তখন ফ্রিজের যে চেম্বার রয়েছে সেখানে গ্যাস সার্কুলেশন হয় এবং গ্যাস সার্কুলেশনের মাধ্যমে ফ্রিজকে ঠান্ডা হয়। কিন্তু এই কম্প্রেসার কিন্তু সবসময় রানিং থাকে না, যখন প্রয়োজন তখন রানিং হবে এবং যখন ঠান্ডা এসে যাবে তখন কিন্তু অফ হয়ে যাবে। তো রানিং করা এবং ঠান্ডা হয়ে গেলে অফ করা এই কাজটা করে থাকে এই থার্মোস্ট্যাট। যদি কোনো কারণে থার্মোস্ট্যাট নষ্ট হয়ে যায় তাহলে কি হবে, আপনার কম্প্রেসার অনবরত চলতেই থাকবে। তো একসাথে একটানা চলার কারণে আপনার ডিপ এবং নর্মালে অতিরিক্ত বরফ জমবে। তো সেই জন্য খেয়াল করতে হবে যে আপনার থার্মোস্ট্যাট নষ্ট কিনা। যদি থার্মোস্ট্যাট নষ্ট থাকে তাহলে আপনি এটিকে পরিবর্তন করবেন। তো থার্মোস্ট্যাট নষ্ট কিনা আপনি কিভাবে চেক করবেন? যখন দেখবেন কম্প্রেসার রানিং আছে এটি কিন্তু ঘুরবে, তো এটিকে ঘুরিয়ে আপনি একবারে জিরোতে নিয়ে আসবেন। যদি একবারে জিরোতে নিয়ে আসেন তাহলে আপনার কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনি জিরোতে আনার পরেও যদি আপনার কম্প্রেসার বন্ধ না হয় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার থার্মোস্ট্যাট নষ্ট। আপনি একটি থার্মোস্ট্যাট কিনে নেবেন, পরিবর্তন করে নেবেন। বন্ধুরা, এই যে ফ্রিজের পিছনের অংশ এর ভিতরে কিন্তু পাইপ রয়েছে এবং এই পাইপের ভিতরে গ্যাস সার্কুলেশন হয়, আর এই গ্যাসকে সার্কুলেশন করার জন্য পিছনে একটি মোটর রয়েছে যেটার নাম হচ্ছে কম্প্রেসার। তো কম্প্রেসারের উপরের অংশে থাকে গ্যাস এবং নিচের অংশে থাকে ওয়েল। যদি কোনো কারণে এই নিচের অংশের ওয়েল আপনার পাইপের ভিতরে চলে আসে তাহলে বরফ জমে যাবে, অতিরিক্ত বরফ জমে যাবে। কারণ আপনারা যখন ফ্রিজকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করেন বা যদি রুম চেঞ্জ করেন, বাসা পরিবর্তন করেন, তাহলে ভুল করে অনেকে ফ্রিজকে কাত করে ফেলে এবং ফ্রিজের উপরের অংশ মানে সমান করে ফেলে, এক সাইডে কাত করে ফেলে। সবসময় ফ্রিজ মুভ করার সময় ফ্রিজকে খাড়া রাখতে হবে, ফ্রিজকে কখনোই কাত করা যাবে না। যদি ফ্রিজ কাত করেন তাহলে কম্প্রেসারের তেল উপরে উঠে যাবে। তো সেই তেল যদি পাইপে চলে আসে তাহলে আপনার যখন রানিং দিবেন তখন আপনার ওই যেখানে যেখানে ওয়েল গেছে সেখানে অতিরিক্ত বরফ জমবে। তো সবসময় মনে রাখতে হবে যখনই ফ্রিজকে এক স্থান থেকে অন্য স্থানে নেবেন সবসময় ফ্রিজকে খাড়া অবস্থায় রেখে তারপরে স্থানান্তর করবেন। ফ্রিজে অতিরিক্ত বরফ হওয়ার আরেকটি কারণ হচ্ছে এই ফ্রিজকে বারবার খোলা। কারণ ফ্রিজের যখন আমরা বারবার খুলি এবং ফ্রিজ লাগাই তখন বাইরের গরম বাতাস ফ্রিজের ভিতরে প্রবেশ করে এবং এই বাইরের গরম বাতাস ফ্রিজ ভিতরে যাওয়ার পরে যখন কম্প্রেসার এটিকে ঠান্ডা করে তখন এই গরম বাতাসটি ফ্রিজের বডিতে জমে বরফে পরিণত হয়। আর একটা কারণ যে দরজা ফ্রিজে লাগানোর পরে দেখা গেছে কোনো কারণে যদি দরজা ফাঁকা হয়ে থাকে, ভালোভাবে না লাগে, তখন যে কোনোভাবে গরম বাতাস যদি ফ্রিজের ভিতরে প্রবেশ করে তাহলে অতিরিক্ত বরফ জমবে।
বন্ধুরা, ফ্রিজের যে দরজা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দরজা, এই দরজা কিন্তু এখানে এসে এই যে লেগে গেছে। আর এই যে দরজার এই যে মাঝখানে একটা রাবারের একটা গ্যাসকেট রয়েছে। তো এই রাবার গ্যাসকেটটা যদি কোনো কারণে এর যে একটা টেম্পার রয়েছে সেই টেম্পার যদি নষ্ট হয়ে যায়, এটা চাপ দিলে কিন্তু চাপবে, দেখতে পাচ্ছেন চাপ দিলে চাপবে, কিন্তু এটা একটা সফট। যদি কোনো কারণে এটা হার্ড হয়ে যায় অতিরিক্ত, অথবা এর যে একটা টেম্পার রয়েছে টেম্পারটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে দেখবেন যে সব দিকে সমানভাবে ফ্রিজের দরজাটি লাগবে না। হয়তো আপনার কাছে মনে হবে যে লেগে গেছে, এরকম লেগে গেছে। তো অনেক সময় দেখা গেছে যে এই যে কোনো কোনো জায়গা থেকে ফাটল ধরে এবং কোনো জায়গা থেকে লিক হয়ে যায়, তখন বাইরের বাতাস ভিতরে প্রবেশ করে। তো যদি এমন হয় যে এই গ্যাসকেট নষ্ট হয়ে যায়, তাহলে আপনার বাইরের বাতাস ভিতরে প্রবেশ করবে এবং অতিরিক্ত বরফ জমবে, এবং অনেক সময় আপনার কারেন্ট বিলও বেশি আসবে বা কম্প্রেসার নষ্ট হতে পারে। সেজন্য অবশ্যই রাবারের গ্যাসকেটটিকে নিয়মিত পরিষ্কার করবেন, সম্ভব হলে গরম পানি দিয়ে পরিষ্কার করবেন, এবং সবসময় চেক দিবেন যাতে কখনোই বাইরের বাতাস ভিতরে প্রবেশ না করে। অনেক সময় ফ্রিজ সমস্যা হওয়ার কারণে মেকার দিয়ে ফ্রিজ ঠিক করা হয়। যদি এরকম হয় যে আপনি ফ্রিজকে ঠিক করেছেন, নতুন করে গ্যাস দিয়েছেন বা কম্প্রেসার পরিবর্তন করেছেন, কিন্তু ফ্রিজ ঠিক করার পরে যখন রানিং করছেন তখন দেখতেছেন যে অতিরিক্ত বরফ, ঠান্ডা হচ্ছে কিন্তু বরফটা অতিরিক্ত জমে যাচ্ছে। এর আরেকটা কারণ হচ্ছে যে আপনার ফ্রিজে যে গ্যাস ঢুকানো হয়েছে ওই গ্যাসটা প্রয়োজনের থেকে বেশি ঢুকানো হয়েছে। আপনার ফ্রিজে যে মোটর থাকে, যেটাকে আমরা কম্প্রেসার বলি, ওই কম্প্রেসারে গ্যাস দিতে হয়। এটা অনেক সময় 134A বা 600 নম্বরে গ্যাস দিতে হয়। তো এই গ্যাসগুলো দেখা গেছে যে যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত দেওয়া হয়, তখন অতিরিক্ত গ্যাস দেওয়ার কারণে ফ্রিজে বরফ জমে। তো আপনি যদি মনে করেন যে ফ্রিজে কাজ করানোর পরে অতিরিক্ত বরফ জমছে, তাহলে মেকারকে ডেকে কিছুটা গ্যাস কমিয়ে দিতে হবে, তারপরে এই বরফ জমাটা আপনার বন্ধ হবে। আরেকটা নর্মাল বিষয় হচ্ছে যে এই অতিরিক্ত বরফ জমার কারণ হচ্ছে যে এখানে যে সেটিং পয়েন্ট রয়েছে, এই সেটিং পয়েন্টটা হচ্ছে আপনার কোন পজিশনে আছে সেটাকে আপনার দেখতে হবে। যদি মনে হয় যে অতিরিক্ত বরফ জমছে, তাহলে আপনি একটু কমিয়ে দিয়ে দেখতে পারেন যে আপনার বরফ জমাটা কমে কিনা। কারণ হচ্ছে অনেকে ফ্রিজ কেনার পরে যে সেটিং দেওয়া থাকে ওই সেটিংয়েই থাকে, একটু ঘুরিয়ে যে কমাতে হবে সেদিকে অনেকের খেয়াল থাকে না। কারণ হচ্ছে ফ্রিজ কেনার সময় প্রথমে সম্পূর্ণ ফ্রিজটি গরম অবস্থায় থাকে, ঠান্ডা হওয়ার জন্য এর সেটিংটাকে বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু যখন বরফ জমে যায় আস্তে করে কমিয়ে দিতে হয়, কিন্তু অনেকে কমান না, ওই যে প্রথমে সেটিং দেওয়া থাকে ওই সেটিংটাই থেকে যায়, যার কারণে হচ্ছে ফ্রিজে অতিরিক্ত বরফ জমে। তো এই সেটিং ঘুরিয়ে আপনি দেখতে পারেন যে আপনার প্রয়োজনীয় টেম্পারেচার আসার পরে আপনার ফ্রিজটা আনলোডে গেছে কিনা, মানে কম্প্রেসার বন্ধ হয়েছে কিনা। তো যদি অতিরিক্ত ঠান্ডা মনে হয় তাহলে আপনি একটু একটু করে কমিয়ে দেখতে পারেন। আজকে একটু কমালেন, কালকে দেখলেন কি পরিমাণ ঠান্ডা, যদি আরও বেশি ঠান্ডা মনে হয় আর একটু কমালেন, তারপরের দিন আর একটু কমালেন। এভাবে যখন মনে হবে যে না এখন সহনীয় পর্যায়ে বা যেই পরিমাণ ঠান্ডা আপনার প্রয়োজন তা এসে গেছে, তাহলে আপনি সেই অবস্থানে রেখে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।